নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 3/8/2024 পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় একটানা বৃষ্টি ও জলাধারের ছাড়া জলে বন্যার আশঙ্কা। আসুন এই সংবাদ আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। টানা বৃষ্টিতে বন্যার পরিস্থিতি রাজ্যের একাধিক জেলায়। আলিপুরদুয়ারে জারি লাল সতর্কতা। বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, বর্ধমান এই 4 জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই শনিবারের বৈঠকে এই 4 জেলায় নিয়ে বিশেষভাবে সতর্ক করলেন রাজ্যের মুখ্য সচিব এবং সেই সঙ্গে ডিবিসিকেও কড়া বার্তা। নবান্নের সেচ দপ্তরের সঙ্গে কথা বলে তবেই জল ছাড়তে হবে, ইচ্ছামতো জল ছাড়া যাবে না। ডিবিসি চেয়ারম্যানের বার্তা দিলেন রাজ্যের মুখ্য সচিব। দুপুর 2টা থেকে নবান্নের জরুরি বৈঠক করেছেন রাজ্যের মুখ্য সচিব। সেই বৈঠকে জরুরি তলব করে উপস্থিত থাকতে বলা হয় ডিবিসি চেয়ারম্যানকে। বৈঠকে উপস্থিত থেকে ডিবিসি চেয়ারম্যানকে এই বার্তা রাজ্যের মুখ্য সচিবের। এবং আজ সকালেই ডিবিসি ছাড়া জলে একাধিক জলাধার থেকে ছাড়া হয়। তার জেরে হুগলি, বীরভূম, মেদিনীপুরে একাধিক এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে কাম্য ছিল না এবং বারবারই মুখ্যমন্ত্রী না জানিয়ে কেন ডিবিসি জল ছাড়ছে এই নিয়ে প্রশ্ন উঠছে একাধিকবার। এবং রাজ্য সরকারকে না জানিয়ে বিগত 48 ঘন্টায় প্রচুর জল ছেড়েছে ডিবিসি। আগামী 5 এবং 6 তারিখে জোয়ার এবং সেই কারণেই হাওড়া, হুগলি বেশ কিছু এলাকায় জেলা প্লাবিত হতে পারে। এর ফলে রাজ্য সরকার সকলকে সতর্ক থাকতে অনুরোধ করেছে। এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার শহরের বেশ কয়েকটি জায়গায় আশঙ্কা রয়েছে। মুখ্যমন্ত্রী পুরো বিষয়ের ওপর নজর রেখেছেন এবং বৈঠক করেছেন। ডিবিসির আরও 1 লক্ষ কিউসেক জল ছাড়বে বলে জানা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার না জানিয়ে জল ছাড়া হবে জানা গিয়েছে। এতে আরও বেশ কয়েকটি এলাকা প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।